হ্যালো গাইস, আজকে আমি চলে গেছিলাম হাওড়ার বি গার্ডেনে। তো হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এখানে নতুন তৈরি হওয়া ন্যাচারাল ট্রেল। ভিতরে যাওয়ার আগেই দেখতে পেলাম একটি বোর্ডে লেখা রয়েছে এর ভিতরে নাকি সাপ রয়েছে। এটা দেখার পরে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু খুব এক্সাইটমেন্টও ছিল। তাই ঝটপট চলে গেলাম ভিতরটা এক্সপ্লোর করতে। ভিতরে ঢুকেই দেখলাম একটি 2 ফুটের মতো সরু রাস্তা, যার অসংখ্য ভাগ রয়েছে। ভিতরটা এতটাই নিস্তব্ধ ছিল যে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু বেশ রোমাঞ্চকর লাগছিল। ভিতরে সরু সুতোর মতো রাস্তা চলে গেছে এবং দুদিকে গভীর জঙ্গল, এবং মাঝে মাঝে দেখতে পাচ্ছিলাম গাছের গুঁড়ি এবং বাঁশ দিয়ে বানানো সুন্দর সুন্দর আর্কিটেকচার। জঙ্গলটা এতটাই গভীর যে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছাচ্ছিল না। প্রকৃতির সৌন্দর্যতা তোমরা উপভোগ করতে চাইলে তোমরাও এসে ঘুরে যেতে পারো বি গার্ডেনের এই ন্যাচারাল ট্রেলে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো বাই।